আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমার পাশে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা ফ্রিজ। আপনারা সবাই জানেন একটি পরিবারের জন্য একটা ফ্রিজ কিন্তু খুবই দরকারি একটি জিনিস। কিন্তু এই দরকারি জিনিসটি কেনার সময় অনেকেই কোনো কিছু না দেখে সরাসরি একটি শোরুম থেকে ফ্রিজ কিনে আনেন, এবং ফ্রিজ কিনে আনার কিছুদিন পরে দেখা যায় ফ্রিজটা নষ্ট হয়ে যায়। আমি পেশায় একজন ইঞ্জিনিয়ার এবং একটা ফ্রিজ কোম্পানিতে 5 বছর ছিলাম। তো আজকের এই ভিডিওতে আমি কিছু জিনিস আপনাদেরকে দেখাবো। একটা ফ্রিজ কেনার সময় এই জিনিসগুলো যদি আপনারা দেখে কিনেন, তাহলে আপনারা ভালো মানের একটা ফ্রিজ কিনতে পারবেন এবং ফ্রিজ কিনে ঠকবেন না। তো চলুন শুরু করি। আপনারা যখন বাজারে ফ্রিজ কিনতে যাবেন, তখন সর্বপ্রথম আপনারা ফ্রিজের গায়ে এই লেখাটা খেয়াল করবেন। লেখা থাকবে R600A। এটা হচ্ছে গ্যাস। অনেক ফ্রিজের গায়ে লেখা থাকে R134A। যে ফ্রিজের গায়ে R134A লেখা থাকবে, ওই ফ্রিজটা আপনারা কখনোই কিনবেন না। আর যে ফ্রিজের গায়ে এই লেখাটা থাকবে, আপনারা সেই ফ্রিজটি কিনবেন। কারণ যে ফ্রিজের গায়ে R134A লেখা থাকে, ওইটা হচ্ছে অনেক পুরাতন গ্যাস, এবং সেই গ্যাসটা অনেক ভারী, এবং ওই গ্যাস যে ফ্রিজে ব্যবহার করা হয়, সেই ফ্রিজটা ঠান্ডা হতে অনেক সময় বেশি লাগে। আর যে ফ্রিজে R600A এই গ্যাসটা ব্যবহার করা হয়, ওই ফ্রিজটা ঠান্ডা হতে অনেক কম সময় লাগে। সেই কারণে বিদ্যুৎ খরচ কম হয় এবং কারেন্ট বিলটা অনেক কম আসে। যেমন এইখানে দেখেন লেখা আছে বিদ্যুৎ সাশ্রয়ী, পরিবেশ বান্ধব। ঠিক আছে, যেই ফ্রিজের মধ্যে এই গ্যাসটা ব্যবহার করা হবে, সেই ফ্রিজে কারেন্ট বিলটা অনেক কম আসবে। এই জন্যে আপনারা যখন ফ্রিজ কিনতে যাবেন, আপনারা অবশ্যই এই লেখাটা, ফ্রিজের গায়ে লেখা আছে কিনা, অবশ্যই আপনারা এই লেখাটা দেখে কিনবেন। এরপর যে জিনিসটি আপনারা দেখে কিনবেন, সেটা হচ্ছে কনডেন্সার পাইপ। ফ্রিজে দুই ধরনের কনডেন্সার পাইপ ব্যবহার করা হয়। একটা হচ্ছে কপার কনডেন্সার, আর একটা হচ্ছে আপনার স্টিলের কনডেন্সার। যে ফ্রিজে কপার কনডেন্সার ব্যবহার করা হয়, সেই ফ্রিজটা খুব তাড়াতাড়ি ঠান্ডা হয় এবং কারেন্ট বিলটাও অনেক কম আসে। কপার কনডেন্সারে সহজে মরিচা ধরে না, তাই লিক হয় না। আর এমএস কনডেন্সার কপার কনডেন্সারের তুলনায় মরিচা ধরে এবং লিক হওয়ার সম্ভাবনা বেশি থাকে। সেই কারণে আপনারা ফ্রিজ কেনার সময় অবশ্যই কপার কনডেন্সার দেখে তারপরে ফ্রিজটা কিনবেন। এখন আপনাদের প্রশ্ন আসতে পারে যে কপার কনডেন্সার এবং স্টিলের কনডেন্সার কিভাবে চিনব। অবশ্যই আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সাদা রঙের একটা পাইপ আছে, এটা কিন্তু স্টিলের কনডেন্সার। আর এইটা দেখতে পাচ্ছেন, এইটা কিন্তু আপনার কপার কপার পাইপ, তাই না? এটা কপার টিউব। এখন যে ফ্রিজের এই যে সাদা কালারের যে কনডেন্সার পাইপটা দেখতেছেন, এই সাদা কালার থাকবে না, এই রকম কালারে থাকবে এই পাইপটা। তার মানে কনডেন্সার পাইপটা এইরকম কপারের মতো থাকবে, মানে কপারে থাকবে, এরকম কালারে থাকবে। তখন আপনারা বুঝতে পারবেন যে সেই ফ্রিজে কপার কনডেন্সার ব্যবহার করা হয়েছে। আর যদি এরকম সাদা কালারে থাকে, আপনারা দেখতেছেন এরকম যদি থাকে, তাহলে বুঝবেন আপনারা স্টিলের কনডেন্সার ব্যবহার করা হয়েছে। এই পাশে আপনারা দেখবেন সাদা কালারের পাইপ, আর এই পাশে আপনারা দেখবেন এখানেও কিন্তু এই সাদা সাদা রঙের পাইপ ব্যবহার করা হয়েছে। আপনারা যে ফ্রিজে এইরকম দেখবেন, আপনারা তখনই বুঝতে পারবেন যে এই ফ্রিজে স্টিলের পাইপ ব্যবহার করা হয়েছে, কপার পাইপ ব্যবহার করা হয় নাই। তো যাই হোক, সব কোম্পানির ফ্রিজেই মোটামুটি কপারের পাইপ ব্যবহার করা হয়, আবার স্টিলের পাইপ ব্যবহার করা হয়। তবে যে ফ্রিজে কপারের পাইপটা ব্যবহার করা হবে, সেই ফ্রিজের দামটা কিন্তু একটু বেশি হবে। তো অবশ্যই আপনারা একটু দাম বেশি দিয়ে কপার কনডেন্সার যে ফ্রিজে ব্যবহার করা হয়েছে, ওই ফ্রিজটা কেনার চেষ্টা করবেন। এরপরে যে জিনিসটি আপনারা দেখে কিনবেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা এখানে খেয়াল করুন, এখানে দেখেন একটা দরজার মধ্যে যে সাদা যে প্লাস্টিকটা আছে, এই প্লাস্টিকের মধ্যে এরকম একটা চিহ্ন দেওয়া আছে। ঠিক আছে, তো এই চিহ্নটা আপনারা অবশ্যই দেখে কিনবেন। এইটার মানে হচ্ছে, এটা হচ্ছে ফুড গ্রেড প্লাস্টিক। তো অনেক ফ্রিজের প্লাস্টিক আসলে লোকাল প্লাস্টিক ব্যবহার করা হয়। প্লাস্টিকটা, এই যে সাদা যে প্লাস্টিকটা দেখতে পাচ্ছেন আপনারা, অনেক ফ্রিজের ব্যবহার করা হচ্ছে নর্মাল প্লাস্টিক। এবং ওই প্লাস্টিকে যখন আপনারা ফ্রিজটা চালাবেন, খাবার দাবার যখন ফ্রিজের মধ্যে রাখবেন, তখন কিন্তু সেই খাবারটা এই প্লাস্টিক থেকে গন্ধ আসে। সেই এই যে প্লাস্টিকের যে গন্ধটা আছে, সেটা খাবারের সাথে মিশে যায় এবং খাবারগুলো কিন্তু কিছুটা গন্ধ করে, হ্যাঁ, গন্ধ লাগে। তো এই যে যে জিনিসটা আপনাদেরকে আমি দেখালাম, এই যে জিনিসটা,
আপনারা ফ্রিজ কেনার সময় অবশ্যই এই চিহ্নটা দেখে কিনবেন। এটা হচ্ছে ফুড গ্রেড প্লাস্টিক, মানে ভালো মানের প্লাস্টিক। এটার মধ্যে খাবার রাখলে, এই ধরনের প্লাস্টিক দিয়ে যে ফ্রিজগুলো তৈরি করা হয় ওইটার মধ্যে খাবার রাখলে আপনাদের খাবার গন্ধ হবে না, আপনাদের খাবারটা অনেক ভালো থাকবে। সেই কারণে যে চিহ্নটা আমি দেখালাম, ফ্রিজ কেনার সময় অবশ্যই আপনারা এই চিহ্নটা দেখে তারপরে ফ্রিজ কিনবেন। এরপরে যে জিনিসটি আপনারা দেখে কিনবেন সেটা হচ্ছে কম্প্রেসর। আপনারা ফ্রিজের পিছনে খেয়াল করবেন এরকম কালো ধরনের একটা মেশিন থাকে। এই মেশিনটাকে বলা হয় কম্প্রেসর মেশিন। এই কম্প্রেসর মেশিনের ভিতরে এক ধরনের কয়েল থাকে। এটা দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে কপার কয়েল থাকে আর একটা হচ্ছে অ্যালুমিনিয়াম কয়েল থাকে। তো যে কম্প্রেসরের মধ্যে অ্যালুমিনিয়ামের যে কয়েলটা আছে, সেই অ্যালুমিনিয়াম যেটার মধ্যে ব্যবহার করা হয়, অ্যালুমিনিয়াম কয়েল থাকলে সেই কয়েলটা কেটে যাওয়ার সম্ভাবনা আছে এবং ওই কম্প্রেসরটা পুড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। এবং যে কম্প্রেসরের মধ্যে কপারের কয়েল ব্যবহার করা হয় ওই কম্প্রেসরটা কিন্তু অনেক টেকসই হয়, সহজে পুড়ে যায় না। সেই জন্যে আপনারা অবশ্যই যখন ফ্রিজ কিনতে যাবেন তখন এই কম্প্রেসরের মধ্যে কোন ধরনের কয়েল ব্যবহার করা হয়েছে এই বিষয়টা আপনারা অবশ্যই দেখে কিনবেন। তো যেটার মধ্যে কপারের কয়েল ব্যবহার করা হয়েছে সেই কম্প্রেসর মেশিন সহ ওই ফ্রিজটা আপনারা কেনার চেষ্টা করবেন। এখন আপনাদের প্রশ্ন আসতে পারে কিভাবে বুঝবো যে এটা কপার কয়েল নাকি অ্যালুমিনিয়াম কয়েল। এটা বুঝতে হলে এই ফ্রিজের যে স্পেসিফিকেশন যে বইটা আছে সেই বইয়ের মধ্যে লেখা আছে যে এই কম্প্রেসরটা কোন কয়েল দিয়ে তৈরি। যদি কপার কয়েলের থাকে তাহলে কপার কয়েল লেখা থাকবে, আর যদি অ্যালুমিনিয়াম কয়েল থাকে তাহলে অ্যালুমিনিয়াম কয়েলটা লেখা থাকবে। তাছাড়া আপনারা অনলাইন থেকে যে মডেলের ফ্রিজটা কিনবেন সেই মডেলের ফ্রিজ সার্চ করে দেখতে পারেন, গুগলে সার্চ করবেন, তাহলে ওই ফ্রিজের যে স্পেসিফিকেশন যে দেওয়া আছে ওই স্পেসিফিকেশনের মধ্যে কোন ধরনের কয়েল ব্যবহার করা হয়েছে কম্প্রেসরে সেটা কিন্তু স্পষ্টভাবে দেওয়া থাকবে। তো যখন আপনারা একটা ফ্রিজ কিনবেন তখন এই কম্প্রেসরের মধ্যে কোন ধরনের কয়েল ব্যবহার করা হয়েছে এই বিষয়টা অবশ্যই আপনারা দেখে কিনবেন। 5 নাম্বার যে বিষয়টি সেটা হচ্ছে ভোল্টেজ স্টেবিলাইজার। এখন ভোল্টেজ স্টেবিলাইজারের কাজটা আপনারা সবাই জানেন। আপনাদের বাসাবাড়িতে যখন বিদ্যুতের লাইনে ভোল্টেজটা আপ ডাউন করে তখন আপনার ফ্রিজের যাতে কোনো ক্ষতি না হয়, সরাসরি যাতে ভোল্টেজটা আপনার ফ্রিজে না যেতে পারে সেই কারণে ভোল্টেজ স্টেবিলাইজার ব্যবহার করা হয়। কিন্তু বর্তমানে অনেক কোম্পানি ফ্রিজের মধ্যে এমন একটা সিস্টেম করা থাকে বা ইনভার্টার লাগানো থাকে যে কারণে আপনাদের আলাদা করে ভোল্টেজ স্টেবিলাইজার কেনার প্রয়োজন হবে না। তো আপনারা যখন একটা ফ্রিজ কিনবেন তখন অবশ্যই যেখান থেকে ফ্রিজটা কিনবেন তাদের কাছে জিজ্ঞেস করবেন যে এই ফ্রিজের মধ্যে আলাদা করে ভোল্টেজ স্টেবিলাইজার ব্যবহার করার প্রয়োজন আছে কি না। তো তাছাড়াও আপনাদের অনেক কোম্পানি ফ্রিজের মধ্যে এখানে স্টিকারের মধ্যে লেখা থাকে আলাদা করে ভোল্টেজ স্টেবিলাইজার ব্যবহার করার প্রয়োজন নেই, এই লেখাটা থাকে। আপনারা যখন ফ্রিজ কিনবেন অবশ্যই এই লেখাটা দেখে কিনবেন, অথবা আপনারা যেখান থেকে ফ্রিজটা কিনবেন তাদের কাছে জিজ্ঞেস করবেন এই ফ্রিজের মধ্যে আলাদা করে ভোল্টেজ স্টেবিলাইজার ব্যবহার করতে হবে কি না। তো এই বিষয়টা আপনারা ফ্রিজ কেনার সময় অবশ্যই দেখে কিনবেন। এরপরে যে জিনিসটি আপনারা দেখে কিনবেন সেটা হচ্ছে আপনারা যে ফ্রিজটা কিনবেন আপনারা খেয়াল করবেন ওই ফ্রিজটার ডিপ কম্পার্টমেন্টটা উপরে নাকি ডিপ কম্পার্টমেন্টটা নিচে। যে ফ্রিজের ডিপ নিচে থাকবে আপনারা এই ধরনের ফ্রিজ কেনার চেষ্টা করবেন। আপনাদের ডিপ কম্পার্টমেন্টটা যদি উপরে হয়, সাধারণত উপরে কিন্তু ভারী ধরনের খাবার দাবার আমরা রাখি, যেমন মাছ, মাংস এবং ইত্যাদি ধরনের যে ভারী খাবারগুলো আছে সেই খাবারগুলো কিন্তু আমরা ডিপের মধ্যে রাখি। এখন আপনার যে ফ্রিজটা কিনবেন সেই ফ্রিজটা যদি ডিপ অংশ যদি উপরে হয় তাহলে ধরেন যে যখন আপনার মাছ মাংস রাখবেন সেই মাছ মাংস কিন্তু শক্ত হয়ে যাবে, বরফে শক্ত হয়ে যাবে। যখন আপনার বাড়ির কেউ যদি যদি ডিপটা আপনার উপরে হয় সেখান থেকে যদি মাছ মাংস বের করতে যায় হঠাৎ করে আপনার পায়ে পড়ে যেতে পারে। হ্যাঁ, পায়ে পড়ে গিয়ে আপনার পায়ে কিন্তু তার পায়ে কিন্তু আঘাত পেতে পারে। সেই কারণে যে ফ্রিজটার উপরে ডিপ আছে আপনারা ওই ফ্রিজটা কিনবেন না। যে ফ্রিজটার নিচে আসলে ডিপ অংশ থাকে ওই ফ্রিজটা কেনার চেষ্টা করবেন। আর সাধারণত আমি একটা উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন, আপনারা যখন একটা বিল্ডিং তৈরি করেন ফাউন্ডেশনটা কিন্তু আপনার নিচে করেন, তাই না? সেই কারণে আপনারা যেহেতু ভারী খাবার দাবারগুলো আপনারা নিচে রাখবেন মাছ মাংস, সেহেতু যে ফ্রিজের ডিপ কম্পার্টমেন্টটা নিচে সেই ধরনের ফ্রিজ আপনারা কেনার চেষ্টা করবেন। তো আমি যে জিনিসগুলো আপনাদেরকে দেখালাম আপনারা যদি একটা ফ্রিজ কেনার সময় এই বিষয়গুলো দেখে কিনেন
তাহলে আমি আশা করি আপনারা 100% ভালো মানের একটা ফ্রিজ কিনতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিবেন। আপনারা যদি কোথাও বুঝতে না পারেন তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে কমেন্টে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।